দেখো আমি ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল নিয়েছি। পার্সেলটা আমার এসে গেছে। এতে কি আছে দেখার জন্য পুরো ভিডিওটা তোমরা দেখো, আর আমি এখনই তোমার সামনে আনবক্সিং করছি। দেখি কেমন এসেছে। এই দেখো, এটা হচ্ছে ভাটিকার 1 কেজি একটা শ্যাম্পু পাউচ। ভালোই এসেছে। তোমরা যদি এরকম আরও ভিডিও দেখতে চাও সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো।